হিরো গ্ল্যামার BS4 গাড়ি। এই BS4 বাইকটার আমরা মোবিল ডাউন দিছি, এয়ার ফিল্টার সাফ করবো, এয়ার ফিল্টার ক্লিন করবো, চেন ডালবো, টাইট করবো, আরও অনেক অল্প ছোটো ছোটো কাজগুলো আছে, কাজগুলো করে নিই। তো দেখো তোমরা ভিডিওটা কমপ্লিট দেখে নাও। গিয়ার বক্সের কভারটা খুলে আসি, ওপেন করে আসি। গিয়ার বক্সের জায়গাটা, স্পকেটের জায়গাটা ময়লা আছে, আমরা সাফা করে দিব, চেন অ্যাডজাস্ট করব। তো আমরা কাজগুলি করি আসে, আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন আমরা কি কাজ করতেছি। তো আমাদের কভারটা খোলা হয়ে গেল, ওপেন হয়ে গেল। তো এখন আমরা প্লাগ খুলবো, প্লাগটা কী অবস্থা আছে, প্লাগটা খুলছি। দেখুন প্লাগটা খুলছি, প্লাগটা মোটামুটি তেল কম থাকে, গাড়িটা ভালো সার্ভিসে দেয়, পেট্রোল কম থাকে, মাইলেজ ভালো দেয় গাড়িটা। তো প্লাগটা একদম পরিষ্কার করে নিই। এয়ার ফিল্টারটা খোলার সময় দেখলাম একদম ক্লিনে আছে, নতুন এয়ার ফিল্টার আমি লাগাইছিলাম, কতদিন হলো, 20-15 দিন হলো। তো এয়ার ফিল্টারটা একদম নতুনে আছে। তো এটাই অপরটক হাওয়া মারি, এয়ার ক্লিন করি, এয়ার মারি, হাওয়া মারি, আমরা এটাই লাগালাম, এটাই চলবো। ये दादा है ना दादा मोबाइल चलाए ना फिर यहाँ बैठे दादा और तो बुगलो खाना खा के फाइल नहीं ले कंप्लीट हो रहा है। ধরে থাকে না
ক্যামেরা দিয়ে দিয়েছে জানলা থাকে দাদা সিধে করে ক্যামেরা মোবাইল সিধে করে ও তুমি তো না দাদা हाथ तेरी कैमरा तेरी को मोबाइल ना ना मोबाइल तेरी है तो वीडियो तेरी बोले हां तो हम तो कस्टमर एक मैदान के जाना हमारा ना दे दी আমি পছন্দ হবে না কাস্টমারদের যার গাড়ি বেশি আছে পছন্দ দিয়ে রেলে পছন্দ তুমি দাও না সাথে দিছো তোলাটা হ্যাঁ 100 টাকা কামাই করলে কোন দিন আমি বিল্ডিং তুললাম হয়। আমাদের কাস্টমার রাকিব ভাই তো আমাকে বললো যে মোবিলটা এটা মোবিলত 100 টাকা লাভ করো। আমি তো বললাম 100 টাকা যদি ল্যাডার করি মোবিলত লাভ করি তাহলে তো আমার কোন দিন বড় লোক হতে পারতাম, বড় বিল্ডিং ফিল্ডিং 4 চাকা বাইক মানে আমার মতন আমি চাইও হতো না, এটাই বললাম। ক্যাস্টল কোম্পানির মোবিল ক্যাস্টল জিটিএক্স, এটাই আমি ইউজ করি। এটা ইঞ্জিনের জন্য ভালো, একদম পারফেক্ট মোবিল। তো মোবিল ঢালা হলো, তো আমরা এখন গাড়িটা স্টার্ট করবো। আমাদের কাস্টমার রাকিব ভাইকে গাড়িটা রিলিজ করবো।
তো অল্প ব্রেকটা অ্যাডজাস্ট করে আসি, ব্রেকটা অল্প কম ধরে ব্রেকটা টাইট করে আসি, সামনের ব্রেক ফ্রন্ট ব্রেক, পিছনেরটা অল্প অ্যাডজাস্ট করবো, পিছনেরটা অল্প অ্যাডজাস্ট করবো, লুজ আছে টাইট করবো, তারপরে গাড়িটা স্টার্ট দিব আমরা। ব্রেক অ্যাডজাস্ট হয়ে গেল, এখন কামপ্লিট। এই গাড়িটা স্টার্ট দিলাম। তো আমার কাস্টমার রাখি ভেবে গাড়িটা রিলিজ করুন। তো আমার ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন কেমন লাগলো ভিডিওটা।